হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি নিয়ে এসেছি ফুলকপির একটি নতুন ধরনের রেসিপি। তাহলে চলুন দেখা যাক। প্রথমে ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। ফুলকপির যে সবুজ অংশটা সেটাকে বাদ দিয়ে দিতে হবে, দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পর জল ঝরাতে দিতে হবে। যতক্ষণ ফুলকপির জল ঝরছে ততক্ষণ আমি এখানে মশলাটা তৈরি করে নেব। আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, জিরে, গরম মশলা, ক্যাপসিকাম, আদা। এই পুরো মশলা আর সবজিটাকে ভালো করে ভেজে নিয়ে মিক্সিতে বেটে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। আমার মশলা প্রায় ভাজা হয়ে গেছে। এবার তুলে এর মধ্যে আধ কাপ টক দই দিতে হবে। মশলাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে দিতে হবে, দিয়ে বেটে নেব। এবার ফুলকপিগুলোকে ওই তেলেতেই ভালো করে ভেজে নেব। ভাজার সময়তেই খুন্তি দিয়ে ভালো করে টুকরো টুকরো করে নিতে হবে, একদম যাতে স্ম্যাশ হয়ে যায়। এটা মিক্সিতে বাটলে চলবে না বা হাতে চটকে নিলেও চলবে না। এটা এরকম ভাজতে ভাজতেই যতটুকুনি করা যায় ততটুকুনি এরকমভাবে করে নিতে হবে। এইভাবে কপিতে যা জল আছে পুরোটা শুকিয়ে গেলে কড়া থেকে নামিয়ে নিতে হবে। আমার কপি ভাজা হয়ে গেছে। এবার কড়াতে সাদা তেল দিয়ে যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা ঢেলে দেবো। মশলাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। নেবার পর এর মধ্যে অল্প করে কাসুরি মেথি দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন আর মিষ্টি দিতে হবে। দিয়ে আবার নাড়তে হবে। কিছুক্ষণ নাড়ার পর আমি যে কপিটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এতে কোনো গ্রেভি থাকবে না, পুরো শুকনো হবে রান্নাটা। ভালো করে কষতে হবে, যতক্ষণ না পুরো জিনিসটা শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষতে হবে। আমার রান্না প্রায় শেষ। এবার আমি কড়া থেকে নামিয়ে নেব। বেসিক্যালি এটা রুটি দিয়ে খায়, আপনারা ভাত দিয়েও ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে, খুব ভালো খেতে হয়। আর বুঝতেই পাচ্ছেন চাল ডাল ছাড়াই খিচুড়ি, কপির খিচুড়ি, এটা এক নতুন ধরনের রান্না। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।